হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আরাফাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে অনেক এক্সাইটেড, কারণ আমরা আজকে এটাই আমাদের প্রথম ব্লগ হতে যাচ্ছে। আমার সাথে যাচ্ছে সাইফুল, তারেক আর জিল্লুর রহমান। তো ওয়েলকাম টু আওয়ার ব্লগ। আমরা আজ যাচ্ছি চট্টগ্রামের সীতাকুণ্ডতে, যেখানে মহান আল্লাহ তাআলা প্রকৃতির সব কিছু পুরো সৌন্দর্য ঢেলে দিয়েছেন। এখানে আপনারা আসতে দেখতে পারবেন, সমুদ্র থেকে শুরু করে পাহাড়, ঝর্ণা, মানে প্রকৃতির সব কিছু পাওয়া যাবে এখানে। সো গাইস, আমরা পৌঁছে গেছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের নিচে। আমরা এখন চন্দ্রনাথ পাহাড়টা উঠব। আর ওইটা উঠার জন্য আমরা লাঠি নিয়েছি, একটা 30 টাকা করে রাখছে। আবার এটা পরে ব্যাগ দিলে আবার 20 টাকা করে আমাদের রিটার্ন দিয়ে দিবে। তো আমরা এক্সাইটেড, কারণ আমরা এত বড় পাহাড় কখনো উঠি নাই। তো দেখা যাক কি হয়। আরাফাত ভাই, প্রচুর গরম এখানে। সত্যি কথা বলতে ফুল প্যান্ট বা ফুল শার্ট পরে উপরে উঠে একদম অসম্ভব। আর সবচেয়ে ভালো কাজ হয় সকাল সকাল চলে আসবেন, ভোরে ফজরের নামাজ পড়ে চলে আসবেন। আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে এটা, আমরা সকাল সকাল আসি। ভাস্কর্য চন্দ্রনাথ পাহাড়ের একদম নিচে এটা এক প্রকার। সো গাইস, আপনারা চন্দ্রনাথ পাহাড়ে কিছু দূর যাওয়ার পর এই ঝর্ণাটি দেখতে পাবেন। এই ঝর্ণার ডান পথ দিয়ে না গিয়ে আপনারা বাঁ পথে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ডান পথের তুলনায় বাঁ পথে যাওয়া অনেক সহজ। সো গাইজ, আমরা প্রচুর ক্লান্ত। 20-25 মিনিট হাঁটার পর কিছুক্ষণ রেস্ট নিতে হচ্ছে। আপনারা আসার সময় খাওয়ার পানি নিয়ে আসবেন। আর যেটা জরুরি সেটা হচ্ছে আসার সময় খাওয়ার স্যালাইন, বমিনাশক ট্যাবলেট, দেন
খেজুর, কিছু শুকনো খাবার নিয়ে আসবেন, কেননা কখন কি হয়ে যায় সেটা বলা যায় না। ক্লান্ত পথে যখন এমন একটি অসাধারণ দৃশ্য চোখের সামনে পড়ে, তখন পাহাড়ের চূড়ায় গিয়ে পুরো দৃশ্যটাকে দেখার আকাঙ্ক্ষা আরও বেড়ে যায়। প্রকৃতি এটার কোনো ব্যাখ্যা হয়তো বা আমি দিতে পারবো না, তবে প্রকৃতি যে এত সুন্দর তা আমি যদি এখানে না আসতাম কখনো কল্পনাই করতে পারতাম না। পাহাড়ের চূড়ায় উঠে আমি যখন পুরো শহরটাকে দেখতেছি, তখন পুরো শহরটা একদম গণ্ডির মধ্যে আবদ্ধ, একদম হাতের মুঠো হেঁটে যাবে এমন একটা পরিবেশ এখানে। সো গাইস, আমরা পাহাড়ের চূড়ায় উঠে গেছি। আমি আসলে এক্সাইটেড, কারণ এরকম পাহাড় আমি কখনোই উঠি নাই, এরকম পাহাড়ের চূড়ায় কখনোই উঠি নাই, আমার কখনো সাধ্য হয় নাই ভয়ে। তবে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, অনেক লোকজন অনেক কিছু বলবে, আপনারা তা তোয়াক্কা না করে উঠে যাবেন, কারণ আমরা আসার সময় অনেকজন বলেছে এখানে অনেক উঁচু, এটা অনেক দূর, 3 থেকে 4 ঘন্টা লেগে যাবে, এমনও কথা বলেছে। এমনকি ওরা বলছে আমরা যে কাঁধ ব্যাগগুলো এনেছি, ক্যামেরা এনেছি, এগুলো আনতে পারবো না, কিছুক্ষণ পর নাকি আমরা ক্লান্ত হয়ে যাব। আসলে এটা হচ্ছে মিথ্যা কথা। আপনি যদি আপনার মানসিক শক্তি বা আপনার যদি আত্মবিশ্বাস থাকে, আপনি পাহাড়ের চূড়ায় উঠবেন, তাহলে আপনি পারবেন। এবার আমরা রওনা দিব আমরা বিচের উদ্দেশ্যে। আমরা এখান থেকে গিয়ে আমরা সীতাকুণ্ড টাউনে দুপুরের মধ্যভোজনটা শেষ করে আমরা আজকে ঝুমার সালাদটা আদায় করে আমরা চলে যাব ঝর্ণায়। চন্দ্রনাথ পাহাড়ের ঝর্ণা বা গিরিপথ, যেখানে পানি সংরক্ষণ করে পুরো পাহাড়ে সাপ্লাই করা হয়।
হাই গাইস, অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়টি ভ্রমণ শেষ করলাম। এটি আসলে অসাধারণ একটি পাহাড়, মানে অনেক উঁচু, সমুদ্রপৃষ্ঠ থেকে মেবি 1147 ফিট উপরে উচ্চতা। এটি আমাদের জীবনের প্রথম হাইকিং, তাই এটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আপনারা অবশ্যই এখানে আসবেন, কারণ অনেক কিছু শিখতে পারবেন। চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে আমরা দুপুর লাঞ্চটা সেরে এখন চলে আসছি খৈয়াছড়া ঝর্ণায়। তো সাথে থাকুন। আপনারা যারা এখানে আসবেন হাতে সময় নিয়ে আসবেন 2 দিন। একদিনে আসলে পুরা এটা কাভার করা সম্ভব না। আমরা একটা পাহাড় থেকে এখানে ঝর্ণাতে আস্তে আস্তে পুরো দিনটা শেষ হয়ে যাচ্ছে। আমরা দেখি পরে কোনটাতে যাইতে পারি। আমরা যাচ্ছি ঝর্ণায়। এই ঝর্ণার পথটি প্রচুর দুর্গম, কেননা এই পথে প্রচুর কাদামাটি রয়েছে। কাদামাটির কারণে পুরো রাস্তাটি পিচ্ছিল হয়ে আছে। সো গাইস, এটি হচ্ছে খৈয়াছড়ার প্রথম ঝর্ণা। আমাদের উদ্দেশ্য হচ্ছে দ্বিতীয় ঝর্ণাটি। সো লেটস গো। সো গাইস, অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। যখন ঝর্ণার শব্দটি কানে ভাসল, তখন আমরা শত ক্লান্তি ভুলে গিয়ে ঝর্ণা উপভোগ করা শুরু করলাম। প্রতি বছরই এখানে ছোটো বড়ো অনেক দুর্ঘটনা ঘটে থাকে। সো আপনারা যারা এখানে আসবেন সাবধানতা অবলম্বন করুন, কেননা ছোট্ট একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না বয়ে আনে।
আজকের পুরো দিনটা অসাধারণ ছিল, আর দেখতে দেখতে সময় ফুরিয়ে গেল। সো এখন বাড়ি যাওয়ার পালা।